হ্যালো এভরিওয়ান, মিশোতে আমি অর্ডার করেছিলাম একটা হেয়ার ড্রায়ার। তো সেটারই আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখি প্রোডাক্টটা কেমন এসেছে। সো এটার ব্র্যান্ড হলো নোভা V&G, মডেল নাম্বারটা তোমরা পজ করে দেখে নিও। আর এটা 1800 ওয়াটের, ভেতরে একটা এরকম কার্ড দিয়েছে, জানি এটা কোন কাজে লাগে। যাই হোক, তো আমি অর্ডার করেছিলাম ব্ল্যাক কালারের, বাট এসেছে রেড কালারের। বাট ইটস ওকে, জিনিসটা ভালো হলেই ভালো। আর তোমরা সাথে সুইবেল পাওয়ার কর্ডও পেয়ে যাচ্ছ, আর কর্ডটা কিন্তু অনেকটাই লম্বা। সামনে এখানে পেয়ে যাবে দুটো বাটন, একটা স্পিড কন্ট্রোল আর একটা টেম্পারেচার কন্ট্রোল। স্পিডে তোমরা ফাস্ট বা স্লো যেটা ইচ্ছা তোমার সুবিধা মতো ইউজ করতে পারো। আর টেম্পারেচারেও তোমরা পেয়ে যাবে তিনটে মোড, কোল্ড, ওয়ার্ম অ্যান্ড হট। এই তিনটে মোডই তোমরা কন্ট্রোল করতে পারবে। আর দামটা তো বলতে ভুলে গেছি, মাত্র 295 এ তোমরা এত ভালো একটা হেয়ার ড্রায়ার পেয়ে যাচ্ছ। এটার লিংক চাইলে অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার মতো বুদ্ধিমতী তারা গরমকালে ঠান্ডা হাওয়া, ঠান্ডাকালে গরম হাওয়ার ফ্যান হিসেবে ব্যবহার করতে পারো। দেখো, বোনাস টিপসও দিয়ে দিলাম। ওকে, বাই।